ইংলিশ প্যারাগ্রাফ বার্ড ফ্লু কি এটি নিয়ে একটি ইংরেজি প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফটি পড়া হচ্ছে লেকচার এইচএসসি ইংলিশ ফর টুডে এই গাইডটি থেকে। প্যারাগ্রাফের শুরুতে বলা হচ্ছে বার্ড ফ্লু আর অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা A1 is an infectious disease of bird ranging from mild to severe form of illness. এটা হচ্ছে এক ধরনের সংক্রামক বা ছোঁয়াচে রোগ যেটি পাখির মাধ্যমে ছড়ায় এবং এটি হালকা থেকে মৃদু থেকে তীব্র পর্যায়ে যেতে পারে। বার্ড ফ্লু ইজ কজড বাই ডিফারেন্ট সাব টাইপস অফ ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাস অ্যাফেক্টিং চিকেন্স, ডাকস অ্যান্ড আদার বার্ডস অ্যান্ড হিউম্যানস। এটি সাধারণত ঘটে থাকে বিভিন্ন রকমের ওই যে পাখিদের দ্বারা, যেমন চিকেন মুরগিদের দ্বারা, হাঁসের দ্বারা এবং অন্যান্য পাখি মানুষের দ্বারা। বার্ড ফ্লু ইজ ট্রান্সমিটেড টু হিউম্যানস ফ্রম ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট contact with infected wild ducks and chickens through infected aerosol discharges and surfaces। অর্থাৎ এই যে এদের সংস্পর্শে আসলে এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটি এটি ছড়িয়ে পড়ে। কামিং ইন কন্ট্যাক্ট উইথ দ্য কন্টামিনেটেড ফুড, ওয়াটার, কেজ, ইকুইপমেন্টস, ভেহিকলস, ক্লোথিং, ক্লিনিক্যালি নর্মাল ওয়াটার ফাউলস অ্যান্ড সি বার্ডস ক্যান ট্রান্সমিট বার্ড ফ্লু ইন চিকেন্স অ্যান্ড আদার বার্ডস। যে এদের খাবার খেলে অর্থাৎ এই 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 ভাইরাস বাহিত খাবার, পানি একই খাঁচা ব্যবহার করলে, ওদের যে ব্যবহৃত ইকুইপমেন্ট সেগুলো ব্যবহার করলে বা একই গাড়িতে করে যদি এদের বহন করা হয়, একই রকমের যদি পোশাক পরা হয়, একই রকমের যদি কমন যদি এলিমেন্ট ইউজ করা হয় তাহলে দেখা যায় এগুলো ছড়িয়ে পড়ে। বার্ড ফ্লু স্ট্রাক চিকেন্স শো সাম সাইন্স অ্যান্ড সিমটমস, ডিক্রিজ ইন অ্যাক্টিভিটি, drastic decline in egg production, facial swelling with swollen and bluish violet colored combs and wattles, gasping for breath, convulsion, diarrhea, etc. বিভিন্ন রকম উপসর্গ দেখা যায়। সেটা মুখটুক ফুলে যায়, ডিম প্রোডাকশনে তাদের অসুবিধা হয়, তাদের ব্লুইশ ভায়োলেট কালার চলে আসে ইত্যাদি, নানা ডায়রিয়া ইত্যাদি হয়ে থাকে। ট্রিটমেন্ট ফর বার্ড ফ্লু ইজ এসেনশিয়ালি দ্য সেম অ্যাজ ফর আদার ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। অন্যান্য ইনফ্লুয়েঞ্জা ভাইরাস ঘটিত রোগের চিকিৎসা যেমন এই ইনফ্লুয়েঞ্জা অর্থাৎ এই ফ্লু ভাইরাসের ক্ষেত্রেও বার্ড ফ্লুর ক্ষেত্রেও একই। অ্যান্টিভাইরাল ড্রাগস সাম অফ হুইচ ক্যান বি ইউজড ফর বোথ ট্রিটমেন্ট অ্যান্ড প্রিভেনশন আর ক্লিনিক্যালি ইফেক্টিভ অ্যাগেনস্ট ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাস স্ট্রেনস, বাট দিস ট্রিটমেন্ট অ্যান্ড প্রিভেন্টিভ হ্যাভ সাম লিমিটেশনস অ্যাজ ওয়েল। Poultry caretakers and handlers of chickens and other birds, general public and government should get together on point that bird flu is a fatalistic and disastrous disease that is horrifying for health and sanitation system of society and a nation. Flu-bearing birds or chickens are tantamount to waste. Therefore, to prevent bird flu, we have to follow the waste management rule respecting the affected birds। অর্থাৎ আক্রান্ত পাখিদের যে নিষ্কাশন ব্যবস্থা, তাদেরকে যথার্থভাবে সঠিক জায়গায় যে পুঁতে রাখা, এই ব্যবস্থাটা নিশ্চিত করতে হবে। কারণ এই ভাইরাসটা হয়তো ওই পাখি থেকে, মরা পাখি থেকেও, জীবিত থেকে অন্য পাখিতে আবার সংক্রমিত হতে থাকে। তাই আমাদের সবাইকে, যারা পোলট্রি ফার্মার রয়েছে, যারা কেয়ারটেকার রয়েছে, যারা হ্যান্ডলার রয়েছে, তাদেরকে এই বিষয়ে অবশ্যই সজাগ থাকতে হবে যেন এই ফ্লুটা, এই ভাইরাসটা আর অন্য কোনোভাবে ছড়িয়ে যেতে না পারে। তো এই প্যারাগ্রাফটি পড়া হলো লেকচার এইচএসসি ইংলিশ ফর টুডে এই গাইডটি থেকে।